এটি টাকা ভাঙা আছে তাহলে সারাদিন শুকিয়ে দেওয়া হয়। আমি যে কষ্ট করে যে চার দিছে, কত রকম চার দিছে। অনেক চার দিছে, চার দিয়ে এসে মাছ ধরে আছে। মাছ তো সবসময় খাবে কি চারের সাথে টোপ দিয়েছি মেলা কিছু। আলহামদুলিল্লাহ চাষা অনেক কষ্ট করে সেটে মাছ পেল আর কি। আমি এক মাস ঘুরে মাছ পাইনি, হিসাব করি কালকে 1 মাস ঘুরছে আলহামদুলিল্লাহ।